CNC মেশিন হ্যালো আনবক্স করা হচ্ছে। ফ্রেন্ডস, আপনারা অনেকেই অনেক সময় বলছেন যে কিভাবে মেশিন আপনারা আনবক্স করেন বা ডেলিভারি দেন, আজকে এই সেটা মেশিনটা ডেলিভারি যাবে আমাদেরকে একটু ইউটিউবে দেখানোর জন্য। মাগুরা শ্রীপুর আজকে থানায় মেশিনটা আমার ডেলিভারি যাবে। সেই সব ফ্রেন্ডসদের জন্য আমরা যে একটা মেশিন আনবক্সিং করলাম, করে আমাদের প্রতিষ্ঠান থেকে এখন তাদেরকে দিয়ে দেব। আপনারা দেখুন, এখন এই যে লেবার দিয়ে আমরা তুলতেছি। আমাদের সব মেশিন শেষ, আর একটা মেশিনই ছিল স্টকে, যে এখন উঠাচ্ছে। আস্তে ওই পাশে কিন্তু পড়ে যাবে না। এটা হলো ড্রাইভার ড্রাইভার মেশিন, এর মধ্যেই ড্রাইভার থেকে বিভিন্ন যেখান রকম থেকে স্পেন্ডার কম্পিউটারের ড্রাইভার, মাধ্যমে অপারেট করা হয় বিভিন্ন রকমের ড্রাইভার থাকে। মেশিনটাকে। আমি একটু দেখাই। একটু দেখেন, এটা ড্রাইভার সেট, আস্তে তাই লাগাতে হবে। সামনের মাথাটা তো সব খোলা হয়েছে, এখন এটারে কাগজপত্র, ড্রাইভার, সেন্সর, ইনভার্টার সবই উঠানো হয়ে গেছে। এখন মেশিন বডি উঠবে, কম্পিউটার কেসটেজ সবই আগে ওখানে আছে। এটা হলো একটা মোবিল পট, অটোমোবিল পট। এটা একটা মোবিল পাম্প, চলে যায়। এর মাধ্যমে মোবিল সব জায়গায় সার্ভ হয়। অনেক সময় জেটির মাধ্যমে আমরা মেশিনগুলা দিয়ে থাকি, বাট ওটার থেকে আমাদের এই লেবারদের মাধ্যমে এভাবে আমরা করে থাকি বেশিরভাগ। কারণ আমাদের শোরুমের জায়গার অনুপাতে আমাদেরকে মেশিনগুলো সুন্দরভাবে রাখতে হয়, সেইভাবেই আমরা রেখেছি। আমাদের এইটা শুধু মেশিন না, এখানে মেশিন তো বিক্রি হয়, শোরুম আছে, তারপরে আমাদের নিজস্ব একটা মেশিন দিয়ে ডিজাইন করে করা হয়, একটা ফ্যাক্টরিও বটে। তো আপনারা যদি কখনো মেশিন কেনার জন্য আগ্রহী হন, এই ভিডিওটা দেখে অবশ্যই যোগাযোগ করবেন। মিতালি ডিজাইন হাউস, জামতলা, আরাবপুর, ঝিনাইদহ, বাংলাদেশ। আমাদের মোবাইল নাম্বার 01920279657। আমি আবার বলছি, 01920279657। ভিডিওর বাম কর্নার নিচেই আমাদের ঠিকানা প্লাস মোবাইল নাম্বার দেওয়া আছে। তাছাড়া ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যার প্রয়োজন অবশ্যই নিয়ে ফোন করবেন। এখন এটা ট্রাকে ওঠানো হচ্ছে, যদিও বা যারা এটা নিচ্ছে ট্রাকটা একটু ছোট হয়ে গেছে, কারণ ট্রাকের বডিটা লাগে মিনিমাম 7 ফিট বাই এদিকে 13 ফিট 12 ফিট, যে যেমন নেয়, কিন্তু এদিকে হয়ে গেছে 6.5। আমরা একটু সিস্টেম করে তুলতে হচ্ছে। এইটা মেশিনের অনলি বডি, আর সমস্ত শেপগুলো উপরে উঠে গেছে। এইটা মেশিনটা ডেলিভারি হচ্ছে মাগুরা জেলায়। মাগুরা জেলাতে ডেলিভারি হচ্ছে। এই যে এখন মেশিনটা সব কমপ্লিট চলে যাচ্ছে।